আপনি কি ভালো মানের বাজেট ফ্রেন্ডলি একটি স্পিকার খুঁজছেন? আপনার জন্য ঠিক তেমনই একটি স্পিকার নিয়ে হাজির হয়েছি আমরা। আমার সামনে থাকা মাইক্রোওয়েভের M300U এই স্পিকারটি আপনারা 4500 আশেপাশে পেয়ে যাবেন। চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যায় আনবক্সিংয়ে। প্রথমে আমরা পেয়ে যাচ্ছি একটা ইউজার ম্যানুয়াল, যা কখনোই কোনো কাজে আসে না। কিছু সিলিকা জেল পেয়ে গেলাম। এই হচ্ছে স্পিকার, যা যথেষ্ট লাইট ওয়েট। তারপর আমরা একটি কেবল পেলাম। এরপর পেলাম আমরা সাবউফার, এটাকেও খোলা যাক। চলুন সাউন্ড টেস্ট করে দেখি।